মাশাআল্লাহ। প্রথমে একটা বাচ্চা দেখতে পাই, তারপরে খুঁজে দেখা যায় যে আরো বাচ্চা। মাশাআল্লাহ দেখেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম টু মাই বার্ডস ক্যানভাস। আপনাদের সাথে আছি আমি চাষি মানিক। অনেকদিন ধরে আমাদের খরগোশগুলোর কোনো আপডেট দেওয়া হচ্ছে না। অনেকেই জানতে চেয়েছেন খরগোশগুলোর কি অবস্থা, সেজন্যই আজকের ভিডিওটা করা। খরগোশের একটা আপডেট আছে। আমাদের লায়ন হেড লফ খরগোশ এই প্রথম বার্ডস ক্যানভাসে বাচ্চা দিল। তো আসলে ঠিক এই প্রথম না, এর আগেও লায়ন হেড লফ বাচ্চা দিয়েছিল, কিন্তু বাচ্চাগুলো আনফরচুনেটলি মারা গিয়েছিল, যে কারণে আর কোনো ব্লগে আমি দেখাই নাই কিংবা আপডেটও দেই নাই। তো এবারে বেশ কিছুদিন পরে, গত দুদিন আগে হঠাৎ করে আমরা ভেতরে বাচ্চা দেখতে পাই। বাচ্চা যে কবে দিয়েছে কখন দিয়েছে সেটা বলতে পারবো না। বাচ্চাগুলো হঠাৎ করে বাইরে বের হয়ে আসে, তারপরে আমরা গিয়ে দেখতে পাই। তো আমাদের এই যে লায়ন হেড লফের যে বড় ফিমেলটা, ও বাচ্চা দিয়েছে। তো এর আগে ও বাচ্চা দিয়েছিল এই হাড়ির ভেতরে বাচ্চা দেওয়ার পরে নিজেই এই বালুগুলো নিয়ে একদম হাড়ির মুখ বন্ধ করে ফেলছিল। ওইটা সঠিক সময়ে অবজার্ভ করতে পারি নাই বিধায় বাচ্চাগুলো কিন্তু মাটি চাপা পড়ে, বালু চাপা পড়ে মারা গিয়েছিল। তো এইবারে ও বাচ্চা দিয়েছে এই বক্সের ভেতরে। আমরা হাড়ি কিন্তু সরায় ফেলছি। তো সেদিন হঠাৎ করে দেখি বাইরে বাচ্চা। প্রথমে একটা বাচ্চা দেখতে পাই, তারপরে খুঁজে দেখা যায় যে আরো বাচ্চা। মাশাআল্লাহ দেখেন, মাশাআল্লাহ। এই যে দেখেন লায়ন হেড লফের বাচ্চা কত সুন্দর হয়েছে, কিউট। আরো দুইটা আছে বাচ্চা। এই যে এই যে এই যে এই যে আরেকটা কই দেখি। এই যে আরেকটা, এটা একটু বেশি বড়। এই যে বাচ্চাগুলা মাশাআল্লাহ। এই তিনটাই হয়েছে এবারে। আর এর আগের বারে ওর মা বাচ্চা দিয়েছিল, কিন্তু বাচ্চাগুলো আনফরচুনেটলি আমরা বাঁচাইতে পারি নাই, খেয়াল করি নাই, যে কারণে বাচ্চাগুলোর চোখ ফুটে গেছে মাশাআল্লাহ। এই প্রথম আমাদের বার্ডস ক্যানভাসে লায়ন হেড লফ র্যাবিটের বাচ্চা হইল। লায়ন হেড লফ র্যাবিট আমরা প্রায় 1 বছর আগে নিয়ে আসছিলাম। হ্যাঁ, 1 বছর তো হবেই। তো এই 1 বছরের মধ্যে এই প্রথম আমরা বাচ্চা পাইলাম। আর বাচ্চার কোয়ালিটিও অনেক চমৎকার হয়েছে, দেখেন মাশাআল্লাহ। মাশাআল্লাহ, বাচ্চাগুলো অনেক কিউট হয়েছে, একেবারে ওর বাবা মায়ের মতোই দেখতে হয়েছে। ব্রোকেন কালারের, ব্রাউন, হোয়াইট এবং ব্ল্যাক, এই 3টা কালারের কম্বিনেশন আছে বাচ্চাগুলোর মধ্যে। তো বাচ্চাগুলোর বয়স আমার হিসেবে 10-15 দিন হবে। যেদিন এই বড় বাচ্চাটা প্রথম বের হয়ে আসছে সেদিনই আমরা লক্ষ্য করছি যে এখানে বাচ্চা আছে। তার আগ অবধি কিন্তু আমরা বাচ্চা দেখিই নাই। তো যাক, আলহামদুলিল্লাহ, এগুলোর রিস্ক ফ্যাক্টরটা অনেকটাই কমে গেছে। এখন আশা করি ওদের তেমন কোনো সমস্যা হবে না, ওরা নির্বিঘ্নে বেড়ে উঠবে। বোচা বোচা চেহারার বাচ্চাগুলো, মানে লায়ন হেড লফ, একেবারে পিওর লায়ন হেড লফ। তো কানগুলো আস্তে আস্তে আর একটু বড় হলে ওদের বাবা মার মতো ঝুলে পড়বে আর কি। লায়ন হেড লফ র্যাবিটগুলোর কান কিন্তু এরকম লম্বা হয়ে ঝুলে পড়ে। এই যে দেখেন মাশাআল্লাহ। এবং গলার এদিকে ঘাড়ে সিংহের মতো কেশরও বের হয়, দেখতে অনেক চমৎকার লাগে। তো যাই হোক, বাচ্চাগুলো আমরা গিয়ে ওরা যেখানে ছিল সেখানেই রেখে দেই, এই কাঠের বাক্সের ভিতরে। যাও, এই বাচ্চাটা একটু ছোট, ওরও চোখ ফুটে গেছে, বাকি দুইটার তুলনায় ও কিন্তু একটু ছোট। এই যে ওর মা ওদেরকে দেখতে আসছে। যাও, এটা ওর মা, এইটা ওদের মা। আমি তো ভেবেছিলাম আমাদের এই র্যাবিটটা কোনোদিন হয়তো বাচ্চাই দিবে না, কারণ ওর স্বাস্থ্যটা এত ভালো ছিল
আর সাইজটা এত বড়, এইটা তো আমাদের অনেক দিন ধরেই আমাদের এখানে আছে। তো ভেবেছিলাম যে বাচ্চা দিলে এতদিনে দিয়ে দিত, হয়তো এটা বন্ধা এরকম কিছু একটা। তো ফাইনালি ও বাচ্চা দিল, আমি খুবই খুবই হ্যাপি, আলহামদুলিল্লাহ। আমি অপেক্ষায় আছি এখন আমাদের এই র্যাবিটটা, এই যে ব্ল্যাকিটা, ও কবে বাচ্চা দিবে। তবে ওর পেটের সাইজ অনুযায়ী মনে হচ্ছে যে ও হয়তো প্রেগন্যান্ট থাকতে পারে। তো ওর বাচ্চাটা কেমন হয় সেটাই আমার দেখার অপেক্ষায় আছি আমি। কারণ ওর গায়ে এত লোম, মানে একেবারে টেডি বিয়ারের মতো। আমাদের এখানে লায়ন হেড র্যাবিটের 2টা মেল হয়ে গেছে এখানে। এই মেলটা তো মেল হিসেবেই আমরা নিয়ে আসছিলাম। আর এই যে অরেঞ্জ কালারেরটা, এইটা হচ্ছে গিয়ে আমরা ফিমেল হিসেবে নিয়ে আসছিলাম, আনফরচুনেটলি ও মেল হয়ে গেছে। তো ওর গায়ের রংটা কিন্তু অনেক চমৎকার। তো ওকে আমরা হচ্ছে গিয়ে প্রজননের জন্য রেখে দিব। আর ওই হোয়াইট কালারের যে মেলটা, ওইটাকে হয়তো আমরা ছেড়ে দিব। তো এইটা আর একটু বড় হোক, দেন হচ্ছে গিয়ে আমরা এই মেলটাকেই এখানে রাখবো প্রজননের জন্য। তাহলে বাচ্চার কালারগুলো আরও চমৎকার আসবে, মানে ব্রাউন আসার সম্ভাবনা বেশি থাকবে। তো সুপ্রিয় দর্শক, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ব্লগে। বার্ডস ক্যানভাসের সাথেই থাকুন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।